So yeah, hello guys, very good evening and welcome to CLAWSandPAWS. And let's see our members. ওরা এক দুজনের সঙ্গে খেলছে অ্যান্ড এক দুজনকে পরিষ্কার করছে, তুলে লাইক চুপচাপ বসে থাকে এখানে, আমাকে তাকে পরিষ্কার করতে দেয় না, ধরে খেলাবো। অ্যান্ড ম্যাডাম বলছে ওকে ওকে ঠিক আছে, আগে আমার সাথে খেলে নেয়, আগে আমার সাথে খেয়াল তারপরে তুলে লাইক শাট আপ ম্যাডাম, আমাকে আগে আগে তোকে পরিষ্কার করবো আমি, শাট আপ। অ্যান্ড ভেনম লাইক ওকে ঠিক আছে ঠিক আছে, আমি চুপচাপ বসছি। ভেনম সেট তুলো আসতে। সো সো ইয়া গাইস, এরকমভাবেই এদের মজা চলতে থাকে অ্যান্ড চলতে থাকবে অ্যান্ড এরকমভাবেই ডেলি ছোটো ছোটো করে এরকম একটা ব্লগ ডেলি আমরা আনতে থাকবো অ্যান্ড হোপফুলি কি লাইক ইয়া এটা এরকমই এনজয় করতে থাকবে অ্যান্ড আপনারাও এনজয় করুন অ্যান্ড ডু লাইক অ্যান্ড সাবস্ক্রাইব। ভেনম সে